আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কুশুল ক্ষেত। বাংলা কথায় বলে কুশুল ক্ষেত। আমার বন্ধু সাগর আছে সাথে। আমরা আসছি কুশুল খাওয়ার জন্য। আসলে নয়নদের কুশল খেতে। এখানে আমরা মজা করি, কুশল খাবো। আপনাদের আমন্ত্রণ রইল, আসবেন এখানে। আমরা আসলে কুশুল খেতে আসছি, সেটা বড় না, বাট মজা পাওয়া যায়। একটা কুশুল ক্ষেতের যে মজা, সেই বিনোদনটা নিতে আসছি এবং আপনাদের দেখাইতে আসছি। এটা কুশুল খেতে কীভাবে কুশুল কাটা হয়, কীভাবে মজা, খেতে থেকে খাওয়ার যে একটা ফিলিংস, মানে খেতে থেকে কাইটা খাওয়ার যে একটা মজা, সেই মজাটা দেওয়ার জন্য আসছি, সেই মজাটা নেওয়ার জন্য আসছি। দুই পাশে শুধু কুশুল আর কুশুল, অসাধারণ সুন্দর, সেই সুন্দর করে কেল কাটা হয়েছে। এদিকে এদিকে দুদিকে কুশুল আর কুশুল, ডানে বামে শুধু কুশুল আর কুশুল, কোনো কথাই নাই। একাধিক ক্ষেত ভরপুর। আসলে এখানকার লোকেশন হচ্ছে বাস্তা গুলাডাঙ্গা, সিঙ্গার, মানিকগঞ্জ। গ্রাম বাস্তা, পোস্ট অফিস গুলাডাঙ্গা, উপজেলা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ। এখানে আসলে আরেকটা পদের কুশল দেখা গেছে, এটাকে বলে গ্যান্ডারি। এটা হচ্ছে 27। এটাতে মিষ্টি তৈরি করতে খুব সহজে মিষ্টি তৈরি করা যায় এটাই। তো বন্ধুরা, আজকে আমরা আসছি আমাদের বন্ধু নয়নের কুশল খেতে। বন্ধু মালিক আছে, এখন কুশল কাটবে। আপনারা দেখুন কিভাবে কুশল কাটে। আসো বন্ধু আসো, যাও যাও যাও। এটা হলো গ্যান্ডারি বলে, যার লাল কুশল। এখানে প্রচুর কুশল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কুশল ক্ষেত চতুর্দিকেই গ্যান্ডারি কাটা হবে এখন। সুন্দর এটা কাটবো। ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। এইমাত্র আমাদের একটা কুশল কাটা হলো, আমরা এখন মজা করে খাবো। আপনাদের আমন্ত্রিত। এইমাত্র একটা কুশল, আরেকটি কুশল কাটবো আমরা। দেখেন আরেকটি কুশল কিভাবে কাটা হয়, বোঝা যাচ্ছে। সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, দুইটা কুশল কাটা হলো। আসলে এটা থেকে কুশল খাওয়ার মজাই আলাদা, ব্যতিক্রম। কেউ নাই, সমস্যা নাই। এখন সাইজ করবো, কাটাচোরা করবো। এখন আমরা খাবো। ধরছি, সাইজ করতেছে কুশল। সাইজ করার পর আমরা কুশল খাবো। এটা দেখেন কিভাবে কুশল কাটা হয়। আমার মনে নয় ওই পাশের দিক ভুল হয়ে গেছে আমার। বেশি কথা বলবো না সাগর, এটা নয়নদের ক্ষেত, এটাই ফাইনাল। দেখছেন বন্ধুরা কত কুশল, কুশল আর কুশল, দারুণ লাগতেছে। ধরো দেখছেন আপনারা কুশল। আসলে অনেকদিন পর আমরা কুশল খেতে আসলাম। আরেকবার যত দূর মনে পড়ে, রিয়াজুল গো বাড়ি দেখাইছিলাম, তাই না? রিয়াজুল গো বাইরা দেখাইছিলাম লাস্ট একদিন কুশল খেতে ঢুকে। মজা, এই মজার জন্য আসা, তাছাড়া কিছুই না। কিন্তু তুমি আসো। আছি, মজা নিতেছি বন্ধুরা। হ্যাঁ, কুশল ছোলা হচ্ছে, এরপর আমরা কুশল খাবো। তাহলে কয় পিস করবো? করো ইচ্ছা মতো। বেশ হোয়াইট কুশলটা বড় তো। একজন লোক নাই বন্ধু, ঠিক আছে না? চলে যাই আমরা নদীর পাড়ে দিকে যাই। তুমি হালকা পাতলা আমাকে একটু দেখায়ও। আমরা কিছুক্ষণ পর নদীর পাড়ে যাই, খাওয়া দাওয়া করবো বন্ধুরা। নদীর পাড়ে সুন্দর জায়গা, ভিডিওটা পোস্ট কর। বন্ধুরা, আমরা এখন নদীর পাড়ে চলে আসছি। কিছুক্ষণ পর এই ক্যালঙ্গা নদীর পাড়ে বসে একদম সুন্দর একটা পরিবেশে আমরা দুই বন্ধু যাচ্ছি কুশল খাবো। খুব সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য।
আশা করি আপনাদের ভালো লাগবে। একটু আগে ওই যে একটি ট্রলার যেতেছে, যদি দেখাইতে পারি আপনাদের, ওই যে একটি বড় ট্রলার যেতেছে কালীগঙ্গা নদীতে। আমাদের গন্তব্যস্থলে চলে আসছে আমরা এখনই। সুন্দর একটা পরিবেশ, নদীর পার, দেখলে আপনাদের ভালো লাগবে। আমরা আছি কালীগঙ্গা নদীর পারে, বন্ধু সাগর আছে সাথে। আসলে মনোরম পরিবেশ, না বললে বোঝা যাবে না। সত্যি অসাধারণ, অসাধারণ সৌন্দর্য এখানে, সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছি কালীগঙ্গা নদী তীরে। নদী দেখতে পাচ্ছেন, নদীর তীরে আমরা বসবো এখন। দেখতে পাচ্ছেন কি সুন্দর নদী, থই থই করছে পানি, দেখছেন? বন্ধু মালিক কুশল খাইতেছে, দেখছেন? কুশল অসংখ্য কুশল, আপনারা আসতে পারেন, আপনাদের দাওয়াত রইল। নদীর পাড়ে মনোরম পরিবেশ, এখানে বসে কুশল খাবো, সেই একটা ফিল নেবো। আশা করি সবার ভালো লাগছে। দারুন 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 চিল হবে, চিল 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 চিল। উপরে সুইজারল্যান্ড, ওই যে দেখা যাচ্ছে কি সুন্দর সূর্য। মহিলা